সবাইকে সাজেকের লুসাই গ্রামে স্বাগতম। সাজেকের যতগুলো সুন্দর জায়গা আছে তার মধ্যে লুসাই গ্রাম অন্যতম। এই লুসাই গ্রামে আপনি ঢোকার পরে বাম দিকে তাকালেই দেখবেন দোকানদার ছাড়া দোকান। এটা একটা অদ্ভুত দোকান, এটা নিয়ে আমি একটু পরে কথা বলবো। তো এরপরে দেখতে পাচ্ছি এক আপু তার বাচ্চাকে নিয়ে একটা দোলনায় দোল খাচ্ছে। সত্যি আসলে অসাধারণ লাগতেছিল। তো এখানে ছবি তোলার অনেক সুন্দর সুন্দর ভিউ পয়েন্ট আছে। তার আগে কথা হচ্ছে যে অনেক এই লুসাইরা এখানে অনেক বছর আগে থাকতো। তো এই যে এক একটা ঘরের সাথে এক এক ধরনের ঐতিহ্য ইতিহাস বিদ্যমান। এটা হচ্ছে লুসাই গ্রামের ট্রি হাউস। এই ট্রি হাউসে চাইলে আপনারাও রাত্রি যাপন করতে পারবেন। তো এই ট্রি হাউসে বসে আমাদের অনেক ট্যুরমেটরা ছবি তুলতে